এক নিমেষের চেনা। বৃষ্টির ঝমঝমানি শুনতে শুনতে সহসা আমার মনে হলো আমার বেদনা এই বর্ষার সুরে বাঁধা। সামনে আমার গভীর বন, সেই বনে ময়ূর পেখম ধরেছে, মাথার উপর বলাকা উড়ে যাচ্ছে ফোটা কদম ফুলে, কার শিহরণ কাঁটা দিয়ে উঠছে, আর কিসের ঘন মাতাল করা সুরভিতে নেশা হয়ে সারা বনের গা টলছে। এটা শ্রাবণ মাস না? আহা, তাই অন্তরে আমার বরিশনের ব্যথাটুকু ঘনিয়ে আসছে। সে হলো আজ 3 বছরের কথা। আমার এই খাপছাড়া জীবন, তার স্মৃতিগুলো ঝড়ের মুখে পদ্মবনের মতো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কখনো তার একটি কথা মনে পড়ে, কখনো বা তার আধখানি ছোঁয়া আমার দাগা পাওয়া বুকে জাগে। মানুষ বনের জুইকুড়ি আমার ফুটতে গিয়ে ফুটতে পায় না, শিউলির বোটা শিথিল হয়ে যায়। ওরই সাথে এই শাওন ঘন দেয়া গরজনে আরেক দিনের অমনি মেঘের ডাক মনে পড়ে, আর আঁখি আমার আপনি জলে ভরে ওঠে। সেদিন ছিল আজকার মতোই শ্রাবণের শুক্লা পঞ্চমী। পথহারা আমি ঘুরতে ঘুরতে যেদিন প্রথম এই কালিঞ্জরে এসে পড়ি, সেদিন এখানে কাজরি উৎসবের মহাধুম পড়ে গেছে। আকাশ ভরা হালকা জলমেঘ আমারই মতো খাপছাড়া হয়ে যেন অকুল আকাশে কুল হারিয়ে ফিরছিল। তারই ঈষৎ ফাঁকে সুনীল গগনের এক ফালি নীলিমা যেন কোন অনন্ত কান্নারত প্রেয়সীর কাজল মাখা কালো চোখের রেখার মতো করুণ হয়ে জাগছিল। পথ চলার নিবিড় শ্রান্তি নিয়ে কালিঞ্জরের উপকণ্ঠের বাঁকে উপবনের পাশে তার সাথে আমার প্রথম দেখা। এই হঠাৎ দেখাতেই কেন আমার মনে হলো এ মুখ যে আমার কত কালের চেনা, কোথায় যেন একে হারিয়েছিলাম। সেও আমার পানে চেয়ে আমার চাওয়ায় কি দেখতে পেলে সেই জানে। তাই পথ চলতে চলতে তার হাতের কচি ধানের ছোট্ট গোছাটি মুখের উপর আধ আড়াল করে আমায় জিজ্ঞেস করলে, পরদেশিয়া রে, তোমার দেশ কাহা? সে স্বর আমার বাইরে ভিতরে এক ব্যাকুল রোমাঞ্চ দিয়ে গেল। বুকের সমস্ত রক্ত আকুল আবেগে কেঁপে কেঁপে নৃত্য করে উঠল। এ কোন চিরপরিচিত স্বর? একে ছলনা করে আমায়? পূবের হাওয়া আমার পাশ দিয়ে কেঁদে গেল। হায় গৃহহীন, হায় পথহারা! ঝড়ে ওরা একদল পলকা মেঘের মতো মল্লারের সুরে পথের আকাশ বাতাস ভরিয়ে কাজরি গায়িকা রূপসীরা গেয়ে যাচ্ছিল। ঘুঙ্গাট পাট খোলো আরে সাঁবলিয়া, ওগো শ্যামল, এখন তোমার ঘুমটা খুলে ফেলো। আমার কাছে তাকে এমন করে দাঁড়িয়ে থাকতে দেখে তরুণীরা আখির পলকে থমকে দাঁড়ালো। তারপর চুল ছড়িয়ে দুবাহু দুলিয়ে আঁচল উড়িয়ে বলে উঠল, কাজরি আগে ক্যা তেরি সাবলিয়া আ গই। সে তাদের এক পাশে সরে গিয়ে কাঁপা গলায় বললে, নাহি রে সজনিয়া নাহি, এ পরদেশ জওয়ান। তার মুখের কথা কেড়ে নিয়ে আর একজন বলে উঠল, ক্যা তেরি দিল ছিন লিয়া। সে লজ্জায় আর দাঁড়াতে পারল না, খামোখা আমার দিকে অনুযোগ তিরস্কার ভরা বাঁকা চাউনি হেনে চলে গেল। পথের ওই বাঁক থেকেই অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল তাদের ধানি রঙের শাড়ির ঢেউ আর আসমানি রঙের ওড়নার আকুল প্রান্ত। রয়ে রয়ে তাদের এলানো কেশ পাশ বেয়ে কেমন মধুর এক সোঁদা গন্ধ ভেসে আসছিল। অতগুলি সুন্দর মুখের মাঝ থেকে আমার মনে জগজগ করছিল শুধু ওই কাজরিয়ার ছোট্ট কালো মুখ, যা শিল্পীর হাতে কালো পাথর কোঁদা দেবী মুখের মতো নিটোল। বিজলি চমকের মতো তার ওই যে একটি দুরন্ত চপল গতি, তারই মধুরতাটুকু আমার মনের মেঘে বারে বারে তড়ি থেনে যাচ্ছিল। পথের পাশের দোলনা বাঁধা দেবদারু তলায় দাঁড়িয়ে আমার শুধু এই কথাটি মনে হতে লাগলো, এই এক পলকের আধখানি চাওয়ায় কেমন করে মানুষ এত চিরপরিচিত হয়ে যেতে পারে। তার পরের দিন আমলকি বনে দাঁড়িয়ে সেই আগেকার দিনের কথাটাই ভাবছিলাম। আচ্ছা,
এই যে আমার মানসী বধূ, একে কবে কোন পুরবীর কান্না ভরা খেয়ার পারে হারিয়ে এসেছিলাম। সকল স্মৃতি উলট পালট করেও তার দিনক্ষণ মনে আসি আসি করেও যেন আসে না। অথচ মনের মানুষ আমার একে দেখেই কেমন করে চিনে ফেললে। তাই সে আমার আখির দীপ্তিতে ফুটে উঠে বলে উঠল, এই তো আমার চিরজনমের চাওয়া তুমি, ওগো এই তো আমার চির সাধনার ধন তুমি। আর একবার আমার স্মৃতির অতল তলে ডুব দিলাম। এমন সময় ঝড়ের সুরে কাজরি গান গাইতে রূপসী নাগরীরা আমার পাশ দিয়ে উধাও হয়ে গেল। চড়ে ঘটা ঘন ঘোর গরজ রহে বদরারে রহি, বদরারে হই রিম ঝিম পানি বরসই রহি রহি, জিয়া ঘাবরাবই রামা বহই নয়ন আসে নীর ময়েল ভই কজরারে হরি। ঘোর ঘন ঘটা করে গগনে মেঘ করেছে, বাদল গর্জন করছে, রিমঝিম বৃষ্টি ঝরছে। থেকে থেকে জানো আমার ঘাবড়িয়ে উঠছে, নয়ন বেয়ে আশু আসছে। ওগো চোখের কাজল আমার মলিন হয়ে গেল। বর্ষার মেঘ চলে গেল, মর্মে আমার তারই গাঢ় গমক গুমরে ফিরতে লাগলো। ময়েল ভই কজরারে হরি, ওগো প্রিয় চোখের কাজল আমার মলিন হয়ে গেল। সে কোন অচেনার উদ্দেশ্যে এ অবুঝ কান্না তোমার বিদেশিনী? সে কথা সেও জানে না, তার মনও জানে না। আবার সেই সন্তাপ হারি আমার চিরবাঞ্ছিত মেঘগুরু গরজনে ডেকে উঠল। বনের সিক্ত আকাশকে ব্যথিয়ে ময়ূরের কেকাধ্বনির সাথে চাতকের অতৃপ্তির কাঁদন রনিয়ে রনিয়ে উঠছিল। দে জল দে জল, হায় রে চিরদিনের শাশ্বত পিয়াসী, তোরে অনন্ত পিয়াসা কি সারা সাগরের জলেও মিটল না? আমার কেমন আবছা এককণা স্মৃতি মনের কোণে কানে কানে বলছিল, তুমি আগে এমনই চাতক ছিলে, তোমার পিপাসা মিটবার নয়। ভেজা মাটির আর খসখসের গুমোট ভরা ভারী গন্ধে যেন দম আটকে যাচ্ছিল। ওধারে ফোটা কেয়া ফুলের আধফোঁটা জুতির বেলির কুড়ির ঝরা শেফালি বকুলের দিল মাতানো খুশবুর মাঝে মাঝে পদ্ম আর কদম্বের স্নিগ্ধ সুরভি মধুর আমেজ দিচ্ছিল। বর্ষার ব্যথা আমার দিকে গভীর মৌন ছায়া চেয়ে শুধাচ্ছিল, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। হায়, কি বলা যায়, কাকে বলা যায়? এ উতল পাগল তার কিছুই জানে না, অথচ সে কি যেন বলতে চায়, কাকে যেন বুকের কাছে পেতে চায়। এই মেঘদূত তার কাছে তার পালিয়ে যাওয়া প্রিয়তমার সন্ধান করে গেছে, সেই চাওয়া পাওয়াটুকুর বার্তা পৌঁছিয়ে দিয়ে গেছে, তাই সে মেঘদূতকে অভিনন্দন জানাচ্ছে। এসো হে সজল ঘন বাদল বরিশনে। আজ আর একবার মনে হলো সে তার বিদায়ের দিনে বলেছিল, আবার দেখা হবে, তখন হয়তো তুমি চিনতে পারবে না। আজ সেই বিদায় বাণী মনে পড়ে আমার বক্ষ কান্নায় ভরে উঠছে। আমার পাশ দিয়ে কালো কাজরিয়া যখন তার চাউনি হেনে চলে গেল, তখন ওই কথাটি বারে বারে মনে পড়ছিল, হয়তো তুমি চিনতে পারবে না। তাই কাজরিয়াকে ডেকে বললাম, এই তো তোমায় চিনতে পেরেছি, তোমার এই চোখের চাওয়ায়। কাজরিয়া চুল দিয়ে মুখ ঝেঁপে চলে গেল। তার ওই না চাওয়াই বলে গেল সেও আমায় চিনতে পেরেছে। আবার তার অনুসন্ধানে বেরিয়ে পড়লাম। ঝঞ্ঝার উতরোলের মতো দোল খেয়ে খেয়ে পাশের উপবন হতে তরুণী কণ্ঠের মল্লার হিন্দোলা ভেসে আসছিল। মেঘবা ঘুমো ঘুমো বরষা বই ছাবই বদরিয়া শাওনমে। পথের মাঝে দাঁড়িয়ে দেখলাম আকাশ পেয়ে হাজার পাগলা ঝোড়া ঝরছে, ঝমঝম ঝমঝম, যেন আকাশের আঙিনায় হাজার হাজার দুষ্টু মেয়ে কাকর ভরা মল বাজিয়ে ছুটোছুটি করছে। তপবনে গিয়ে দেখলাম সেই বৃষ্টিধারায় ভিজে ভিজে মহা উৎসাহে বিদেশিনী তরুণীরা দেবদারু ও বকুল শাখায় ঝুলানো দোলনায় দোল খেয়ে খেয়ে
কাজরি গাইছে। ঝড় বৃষ্টির সাথে সে কি মাতামাতি তাদের। আজ তাদের কোথাও বন্ধন নেই। ওদের প্রত্যেকেই যেন এক একটা পাগলিনী প্রকৃতি। কি সুন্দর সেই প্রকৃতির উদ্দাম চঞ্চলতার সনে মানব মনের আদিম চিরযৌবনের বন্ধহারা গতি, রাগের মিলন। শাওন ও মেঘের জমাট সুরে আমার মনের বীণায় মূর্ছনা লাগলো। আমার যৌবন জোয়ারও অমনি ঢেউ খেলে উঠল। মনের পাগল অমনি করে দোদুল দোলায় দুলে সুন্দরীদের এলো চুলের মতোই হাওয়ার বেগে মেঘের দিকে ছুটল। হায় কোথায় কোন সুদূরে তার সীমারেখা। হিন্দোলার কিশোরীরা গাচ্ছিল কাজল ও মেঘের আর নীল আকাশের গান। নিচে শ্যামল দুর্বার দাঁড়িয়ে বিনুনি বেনি দোলানো সুন্দরীরা মৃদঙ্গে তাল দিয়ে যাচ্ছিল কচি ঘাসের আর সবুজ ধানের গান। তাদের প্রাণে মেঘের কথার ছোঁয়া লেগেছিল। মেঘের এই মহোৎসব দেখে আপনি আমার চোখে জল ঘনিয়ে এলো। দেখলাম সেই কালো কাজরিয়া দোলনা ছেড়ে আমার পানে সজল চোখের চেনা চাউনি দিয়ে চেয়ে আছে। আমার চোখে চোখ পড়তেই সে এক নিমেষে দোলনায় উঠে কয়ে উঠল, সজনিয়া গো হি সুন্দর পরদেশিয়া। তার সই মতিয়া দুলতে দুলতে বাদল ধারায় এক রাস হাসি ছড়িয়ে দিয়ে বলল, হারে কাজরিয়া তুহার সাবলিয়া। কাজরিয়া মতিয়ার চুল ধরে টেনে ফেলে দিয়ে পাশের বকুল গাছটার আড়ালে গিয়ে দাঁড়ালো। আমি ভাবছিলাম, এমনি করেই বুঝি মেঘে আর মানুষের কথা কওয়া যায়। এমনি করেই বুঝি ওপারের বিরোহী যক্ষ মেঘকে দুটি করে তার বিচ্ছেদ বধুরা প্রিয়তমাকে বুকের ব্যথা জানাতো। আমার ভেজা মন তাই কালো মেঘকে বন্ধু বলে নিবিড় আলিঙ্গন করলে। চমকে চেয়ে দেখলাম সে কখন এসে আমার পাশে দাঁড়িয়েছে। তার গভীর অপলক দৃষ্টি মেঘ পেরিয়ে কোন অনন্তের দিকবলয়ে পৌঁছেছিল সেই জানে। তার পাশে থেকে আমারও মনে হলো ওই দূর মেঘের কোলে গিয়ে দাঁড়িয়েছি শুধু সে আর আমি, কেউ কোথাও নেই। উপরে নিচে পাশে আশেপাশে শুধু মেঘ আর মেঘ। সেই অনন্ত মেঘের মাঝে সে মেঘের বরণ বাহু দিয়ে আমায় জড়িয়ে ধরে তার মেঘলা দৃষ্টিখানি আমার মুখের উপর তুলে ধরেছে। ওইখানে ওই চেনাশোনা জায়গাটিতেই যেন আমাদের প্রথম দেখাশোনা। ওইখানেই আবার আমাদের অভিমানের ছাড়াছাড়ি। এই কথাটি আমাদের এই দুজনেরই মনের অচিন কোণে ফুটে উঠতে আমরা একান্ত আপনার হয়ে গেলাম। যে কথাটি হয়তো সারা জীবন চোখের জলে ভেসেও বলা হতো না, সেই ঝড় বৃষ্টির মাঝখানে দাঁড়িয়ে এক নিমেষে চারটি চোখের অনিমিক চাউনিতে তা কওয়া হয়ে গেল। আমি বললাম, কাজরি, আমি অনেক জীবনের খোঁজার পর তোমায় পেয়েছি। এই মেঘের ঝরায় যে প্রাণের কথা প্রাণ দিয়ে সে শুনছিল, সহসা তাতে বাধা পেয়ে সে সচেতন হয়ে উঠল। চখা হরিণীর মতো ভীতত্রস্ত চাউনি দিয়ে চারিদিকে চেয়ে আচমকা আকুল স্বরে সে কেঁদে উঠল। সে আর দাঁড়ালো না, হু করে কাঁদতে কাঁদতে বিদায় নিল। যেতে যেতে বলে গেল, নহিরে সুন্দর পরদেশী ম্যাই কারি কাজরিয়া হুঁ। ওগো সুন্দর বিদেশী, আমি কালো। আরো কত কি বলতে বলতে অভিমানে ক্ষোভে তার মুখে আর কথা ফুটল না, কণ্ঠরুদ্ধ হয়ে এলো। একটি পুরো বছর আর তার দেখা পাইনি। আজ শাওন রাতের মাতামাতিতে হৃদয় আমার কথায় আর ব্যথায় ভরে উঠেছে। আর তার সেই বিদায় দিনের আরও অনেক কিছু মনে পড়ছে। আজ আমার শিয়রের ক্ষীণ দীপশিখাটিতে বাদল ও বায়ের রেশ লেগে তাকে কাঁপিয়ে তুলছে। আমার বিজন কক্ষটিতে সেই কাঁপুনি আমার মনে পড়িয়ে দিচ্ছে, হায় আজ তেমন করে আঘাত দেবারও আমার কেউ নেই। প্রিয়তমের কাছ থেকে আঘাত পাওয়াতে যে কত নিবিড় মাধুরী তা বেদনাতুর ছাড়া কে বুঝবে? যার নিজের বুকে বেদনা বাজেনি সে পরের বেদন বুঝবে না, বুঝবে না।
সে বলেছিল, দেখ বিদেশি পথিক, আমি নিবিড় কালো, লোকে তাই আমাকে কাজরিয়া বলে উপহাস করে। তাদের সে আঘাত আমি সইতে উপেক্ষা করতে পারি, আমার সে সহ্য শক্তি আছে। কিন্তু ওগো নিষ্ঠুর, তুমি কেন আমায় ভালোবাসি বলে উপহাস করছো? ওগো সুন্দর শ্যামল, তুমি কেন এ হতভাগিনীকে আঘাত করছো? এ অপমানের দুর্বার লজ্জা রাখি কোথায়? জানি আমি কালো কুৎসিত, তাই বলে ওগো পরদেশী, তোমার কি অধিকার আছে আমাকে এমন করে মিথ্যা দিয়ে প্রলুব্ধ করবার? ছি ছি, আমায় ভালোবাসতে নেই, ভালোবাসা যায় না, ভালোবাসতে পারবে না, এমন করে আর আমায় দুর্বলতা বেদনা ঘা দিও না শ্যামল, দিও না। ও তো আমার অপমান নয়, ও যে আমার ভালোবাসার অপমান, তা কেউ সইতে পারে না। বিদায় শ্যামল, বিদায়। আমি মনে মনে বললাম, ওগো অভিমানিনী, অভিমানের গাঢ় বিক্ষোভ তোমায় অন্ধ করেছে, তাই তুমি সকল কথা বুঝেও বুঝছো না। আমিও যে তোমারই মতন কালো, তুমি তো নিজ মুখেই আমায় শ্যামল বলেছ, অথচ সুন্দর বলছো কেন? তোমার চোখে তুমি আমায় যেমন সুন্দর দেখেছ, আমার চোখে আমিও তেমনই তোমার সৌন্দর্য দেখেছি। তোমার ওই কালো রূপেই আমার চির আকাঙ্ক্ষিতাকে খুঁজে পেয়েছি, যেন সে কোন অনাদি যুগের অনন্ত অন্বেষণের পর। আর যদি অধিকারই না থাকে, তবে তুমি আর কারুর আঘাতে বেদনা পেলে না, অথচ আমার স্নেহ সইতে পারলে না কেন? আমারই উপরে বা তোমার কি দাবি পেয়েছ, যার জোরে সবারই আঘাত বেদনাকে উপেক্ষা করতে পারো, শুধু আমাকেই পারো না? আমার বক্ষ দলিত করে কি করে আমায় এমন ছেড়ে যেতে পারছো? যার ভালোবাসায় বিশ্বাস নেই, তার উপর তো অভিমান করা চলে না। যাকে বুঝি আর আমার দাবি আছে যে আমার অভিমানে সহ্য করবে, তার উপর অভিমান আসে, তারই উপর রাগ করা যায়। আমার যে তখন মস্ত বিশ্বাস থাকে যে আমার এ অহেতুক অভিমানের আবদারে সহ্য করবেই, কেননা সে যে আমায় ভালোবাসে। সে কোনো কথা বুঝল না, চলে গেল। এই তীব্র অভিমান যে তার কার উপর নিজেই বলতে পারত না, তবে কতকটা যেন তার এই কালো রূপের স্রষ্টার উপর। তার বুক ভরা অভিমান আহত পক্ষী শাবকের মতো যেন এই দুর্বোধ্য রূপস্রষ্টার পায়ে লুটিয়ে পড়ে বলেছিল, ওগো, আমাকেই কি সারা দুনিয়ার মাঝে এমন করে কালো কুৎসিত করে সৃষ্টি করতে হয়? তোমার কুম্ভ ভরা রূপের একটি রেণু এ অভাগীকে দিলে কি তোমার ভরা কুম্ভ খালি হয়ে যেত? যদি কালো করেই সৃষ্টি করলে, তবে ওই অন্ধকারের মাঝে আলোর মতো ভালোবাসা দিলে কেন? আবার অন্যের দিয়ে ভালোবাসিয়ে লজ্জিত করো কেন? হায়, সে যে কখনো বোঝেনি যে সত্য সৌন্দর্য বাইরে নয়, ভিতরে, দেহে নয়, অন্তরে। আমি সেদিন এই একটা নতুন জিনিস দেখেছিলাম যে যতদিন সে কারুর ভালোবাসা পায়নি, ততদিন তার সারা জনমের চাপা অভিমান এমন বিক্ষুব্ধ হয়ে ওঠেনি। কিন্তু যেই সে বুঝলে কেউ তাকে ভালোবেসেছে, অমনি তার কান্না ভরা অভিমান ওই স্নেহের আহ্বানে দুর্জয় বেগে হাহাকার করে গর্জন করে উঠল। এই ফেনিয়ে ওঠা অভিমানের জন্যই সে যাকে ভালোবাসে তাকে এড়িয়ে গেল। এমন ভালোবাসায় যে প্রিয়তমাকে এড়িয়ে চলাতেই আনন্দ। এ বেদনা আনন্দের মাধুরী আমার মতো আর কেউ বোঝেনি। হায়, আমার মনের এত কথা বুঝি মনেই মরে গেল। এই জীবনে আর তা বলা হবে না। তারপর বছরের কথা, কাজরিয়ার সঙ্গে আবার আমার দেখা হলো মির্জাপুরের পাহাড়ের বুকে বিরোহী নামক উপত্যকায়। সেদিন ছিল ভাদ্রের কৃষ্ণা তৃতীয়া।
সেদিনও মেঘে আঁধারে কোলাকুলি করছিল। সেদিন ছিল কাজরি উৎসবের শেষ দিন। সেদিন বাদল মেঘ ধানের খেতে তার শেষ বিদায় বাণী শোনাচ্ছিল, আর নবীন ধানও তার মঞ্জুরি দুলিয়ে কেঁপে কেঁপে বাদলকে তার শেষ অভিনন্দন জানাচ্ছিল। হায়, এদের কেউ জানে না আবার কোন মাঠে কোনো তালিবনের রেখা পারে তাদের নতুন করে দেখাশোনা হবে। আজ সুন্দরীদের চোখের কাজল মলিন, তাদের সুরে কেমন একটা ব্যথিত ক্লান্তি। সুন্দর ছোট্ট মুখগুলি রোদের তাপে শালের কচি পাতার মতো ম্লান এলানো। কাল যে এই সারা বছরের চাওয়া বাদল উৎসবের বিসর্জন, এইটাই তাদের এত আনন্দকে বারে বারে ব্যথা দিয়ে যাচ্ছিল। কে জানে তাদের এই সব সখীদের এমনি করে পরের বছর আবার দেখা হবে কিনা। হয়তো এরই মাঝের কত চেনা মুখ কোথায় মিলিয়ে যাবে, সারা দুনিয়া খুঁজেও সে মুখ আর দেখতে পাবে না। দোলনার সোনালি রঙের ডোরকে উজ্জ্বলতর করে বারে বারে ছুরি হানার মতো বিজুরি চমকে যাচ্ছিল। কাজরি ছুটে এসে আমার ডান হাতটি তার দুহাতের কোমল মুঠির মধ্যে নিয়ে বুকের উপর রাখলে, তারপর বললে, ওগো পরদেশী শ্যামল, তোমায় আমি চিনেছি, তুমি সত্য, তুমি আমায় ভালোবাসো, নিশ্চয়ই ভালোবাসো, সত্যি ভালোবাসো। দেখলাম তার শীর্ণ চোখের উজ্জ্বল চাউনিতে গভীর ভালোবাসার ছলছল জ্যোতি শরৎ প্রভাতের জল মাখা রোদ্দুরের মতো করুণ হাসি হেসছে। আহ, এতদিনের বিরহের কঠোর তপস্যায় যে তার সত্যকে চিনতে পেরেছে, তার ক্ষীণ মলিন তনুলতার দিকে চেয়ে চেয়ে আমার চোখের জল সামলানো দায় হয়ে উঠল। এক বিন্দু অসংবরণীয় অবাধ্য অশ্রু তার পাণ্ডুর কপলে ঝরে পড়তেই সে আমার পানে আর্ত দৃষ্টি হেনে ওইখানেই বসে পড়ল। বকুল শাখা আর শিউলি পাতা তার মাথায় ফুল পাতা ফেলে সান্ত্বনা দিতে লাগল। মতিয়া বললে, আবারও সে অনেক আশা করে আগের বছরের মতোই শ্রাবণ পঞ্চমীর ভোরে কাজরি গিয়ে যমুনা স্নানে গিয়ে সেখানকার মাটি দিয়ে ধানের অঙ্কুর উদ্গম করেছিল। সেই অঙ্কুরগুলি সে নিবিড় যতনে তার ছিন্ন ভেজা ওড়না দিয়ে আজও ঢেকে রেখেছে। সে রোজই বলতো, মতিয়া রে, এবার আমার পরদেশী বধূ আসবে, ওই যে শুনতে পাচ্ছি তার পথিক গান। আজ ভাদ্র তৃতীয়াতে নবীন ধানের মঞ্জরি নিয়ে কতকগুলি সে দরিয়ায় ভাসিয়ে দিয়ে এসেছে, আর কয়েকটি শীষ এনেছে আমাকে উপহার দিতে। আমি তার হাতে নাড়া দিয়ে বললাম, কাজরি, আর আমাকে ছেড়ে যেও না। শুষ্ক অধর কোণে তার আধ টুকরো ম্লান হাসি ফুটতে ফুটতে মিলিয়ে গেল। সে অতি কষ্টে তার আঁচল থেকে বহু যত্নে রক্ষিত ধানের সবুজ শীষকটি বের করে একবার তার দুটি জল ভরা চোখের পূর্ণ চাওয়া দিয়ে আমার পানে চেয়ে দেখলে, তারপর আমার স্কন্ধ দেশে ক্লান্ত বাহু দুটি থুয়ে আমার কর্ণে শীষগুলি পরিয়ে দিলে। একটা গভীর তৃপ্তির দীঘল শ্বাসের সঙ্গে পবিত্র একরাশ হাসি তার চোখে মুখে ভেসে উঠল। দেখে বোধ হলো এমন প্রাণ ভরা সার্থক হাসি সে যেন আর জন্মে হাসেনি। আবার একটু পরেই কি মনে হয়ে তার সারা মুখ ব্যথায় পাণ্ডুর হয়ে উঠল। সহসা চিৎকার করে সে কয়ে উঠল, না শ্যামল, না, আমাকে যেতেই হবে। তোমার এই বুক ভরা ভালোবাসার পরিপূর্ণ গৌরব নিয়ে আমায় বিদায় নিতে দাও। কোলের উপর তার শ্রান্ত মাথা লুটিয়ে পড়ল। চিরজনমের কামনার ধনকে আমার বুকের উপর টেনে নিলাম। আকুল ঝঞ্ঝা উন্মাদ বৃষ্টিকে ডেকে এনে আমায় ঘিরে আর্তনাদ করে উঠল, ও ও ও। আমার মনে হয় চাওয়ার অনেক বেশি পাওয়ার গর্বই তাকে বাঁচতে দিলে না। সে মরণত্যাগী হয়ে তার কালো রূপস্রষ্টার কাছে চলে গেল। এবার বুঝি সে অনন্ত রূপের ডালি নিয়ে আর এক পথে আমার অপেক্ষায় বসে থাকবে। কালো মানুষ বড্ড বেশি চাপা অভিমানী। তাদের কালো রূপের জন্যে তারা মনে মনে করে তাদের কেউ ভালোবাসতে পারে না। কেউ ভালোবাসছে দেখলেও তাই সহজে
বিশ্বাস করতে চায় না। বেচারাদের জীবনের এইটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। এবছরও তেমনই শাওন এসেছে। আজও আমার সেই প্রথম দিনে শোনা কাজরি গানটি মনে পড়ছে। ওগো শ্যামল, তোমার ঘোমটা খোলো, হায়রে পরদেশী সাবলিয়া, তোমার এ অবগুণ্ঠনও আর এ জীবনে খুলল না, খুলবে না। আজ যখন আমার ক্লান্ত আখির সামনে আকাশ ভাঙা ঢেউ ভেঙে ভেঙে পড়ছে, পুরবী বায় হু হু করে সারা বিশ্বের বিরহ কান্না কেঁদে যাচ্ছে, নিরেট জমাট আধার ছিঁড়ে ঝড়ের মুখে উগ্র মল্লারের তীব্র গোগানি ব্যথিয়ে ব্যথিয়ে উঠছে, ওগো সামনে আমার পথ নেই, পথ নেই, অনন্ত বৃষ্টির আকুল ধারা বইছে। এমন সময় কোথায় ছিলে ওগো প্রিয়তম আমার? এবছরের মেঘ বাদলে এমন করে আমায় যে দেখা দিয়ে গেলে, আমার প্রাণে যে কথা কয়ে গেলে, হারানো প্রেয়সী আমার, তোমার কানে কানে বলা গোপন গুঞ্জন আমি এই বাদলে শুনেছি, শুনেছি। এই তোমার টাটকা ভাঙা রসাঞ্জনের মতো উজ্জ্বল নীল গাঢ় কান্তি। ওগো, এই তো তোমার কাজল কালো স্নিগ্ধ সজল রূপ আমার চোখে অঞ্জন বুলিয়ে গেল। ওগো, আমার বারে বারে হারানো মেঘের দেশের চপল প্রিয়, এবার তোমায় অশ্রুর ডোরে বেঁধেছি, এবার তুমি যাবে কোথা? লোহার শিকল বারে বারে কেটেছ তুমি মুক্ত বনের দুষ্ট পাখি, তাই এবার তোমায় অশ্রুর বাঁধনে বেঁধেছি, তাকে ছেদন করা যায় না। ওই ঘন নীল মেঘের বুকে এই সবুজ কচি দুর্বায় ভেজা ধানের গাছের রঙে তোমায় পেয়েছি। ওগো শ্যামলী, তোমার এ শ্যাম ও শোভা লুকাবে কোথায়? ওই সুনীল আকাশ, এই সবুজ মাঠ, পথহারা দিগন্ত, এতেই যে তোমার বিলিয়ে দেওয়া চিরন্তন শ্যামরূপ লুটিয়ে পড়ছে। তাই আজ এই শ্রাবণ প্রাতে ধানের মাঝে বসে গাইছি, আমার নয়ন ভুলানো এলে, আমি কি হেরিলাম হৃদয় মেলে, শিউলি তলার পাশে পাশে ঝরা ফুলের রাশে রাশে, শিশির ভেজা ঘাসে ঘাসে, অরুণ রাঙা চরণ ফেলে নয়ন ভুলানো এলে। যখন চোখ মেলে চাইলাম, তখনও বৃষ্টির ধারা বাঁধ ছাড়া অযুত পাগল ঝোরার মতো ঝরে ঝরে পড়ছে। ঝম ঝম ঝম। এত জলও ছিল আজকার মেঘে, আকাশ সাগর যেন উল্টে পড়েছে। এ বাদল বরিশনের আর বিরাম নেই, বিরাম নেই। বৃষ্টিতে কাঁপতে কাঁপতে দেখলাম আখির আগে আমার নীলোৎপল প্রভ মানস সরোবরে ফুটে রয়েছে সরোবর ভরা নীল পদ্ম। এই গল্পটি পড়ে আমার একটি গানের কথা মনে আসছে বারবার। পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, কহিব তারে আমার প্রিয়ারে, কহিব তারে আমার প্রিয়ারে, আগের মতন ভালোবাসিও, ও পথ চলিতে। কেমন লাগলো আজকের ছোট গল্প কবি কাজী নজরুল ইসলামের বাদল বরিশনে? আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা নিজেদের জীবনে কখনো কিছু এরকম মিল খুঁজে পান, তবে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনাদের কাছে এরকম নিত্য নতুন কবিতা গল্প তুলে ধরার জন্য উদ্বুদ্ধ করুন। আর অবশ্যই পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।